মুখ একটু বাড়াই দেবেন না? বাড়াই দেন। আমরা ঘুরা সাজ দিনে তো একটু রাখতে দেন চাচা। তারপর করবো ওরা হবে না। এই মোর মাছ কাটা কই? মাছ কত মাছ? মই গুড়ি নেই জীবনে। পুরো মাছ এই মাছ ছিল মাছ একদম উড়ম কিনতে তোর কত বলতো হেলে দুই দিল নাই টাকা নাই ভাই আসলে বেশি বেশি না বেশি করে করা হবে। দুবাই 26 মাছ ম্যারিনেট করার পর আমার প্রিয় নাহিদ ভাই সে মাছটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, কারণ এসব পরিষ্কার পরিচ্ছন্ন কাজে সে খুবই দক্ষ। তার পরিশ্রম কোনো কিছু সে তুলনা করা যায় না। আর ছোট ভাই সাজিদ সে আমাদের ওই মাছ বারবিকিউ করার যে উপরের জালিটা আছে ওইটা বসে করতেছে। সবাই যে যার মতো কাজ করতেছে। উল্টো হয় ভাই নাইট ভাই, উল্টো হয় ভাই পুরোটা। গরু গরু তুমি গড়াও এই এখান থেকে ঘুরে ঘুরে কাজ কর। ফিশ বারবিকিউর জন্য মশলা মাখা হচ্ছে এখন। এদিকে চিকেন অলরেডি ম্যারিনেট করা আছে। চিকেনে চেক দেওয়া না, কিন্তু মাছে কিন্তু চেক দেওয়াছে। ঠিক আছে, আমরা আছি বর্তমানে নদীর একদম মাছ চোখটু পুরে নাই মরিচ যে পরিমাণ দিছে নৌকার উপরে পুরোটা ধরতে আজকে দেখছো না? মাছ রেডি হচ্ছে। আগুনগুলো রংটা পুড়ে দিতে দেখছো না ভাই? আবার দিতে হইবে। ওটা কিছু সমস্যা নেই। ভিতরে হান্দাই দিন। আবার বলো, সমস্যা থাকলে বলো, নাইট বেরে কি করতে হইবে? ভাই ভালো মতন হান্দাই কিন্তু ভিতরে মশলা হান্দাই দিছি, তুমি কামড় দেবার মশলা করো ভালো মতন ঢোকে জানো। বাইরে বাইরে ঢুকে লাভ আছে? জায়গা মতো ঢুকে ওই যে ওই যে কারাগারের মধ্যে ওই জায়গা লাগবে আর ভাই খুব সুন্দর করে মাছের সব দিকে বা সব পাশে মশলাটা দিচ্ছে, কারণ মশলাটাই মাছের মেইন মজা। বলতে এখানে মাছ মেরিনেট হওয়ার পর মশলাটা ভিতরে ঢুকতে হয়, মশলা না ঢুকলে অতটা মজা লাগে না। ভাই যত্ন সহকারে খুব সুন্দর করে এই কাজটা করতেছে। ভাই এই বিষয়ে খুবই দক্ষতার সহিত কাজ করে। আসলে ভাই হচ্ছে অলরাউন্ডার, সব কাজই কম বেশি পারে। ভাইয়ের প্রতিভা বলে শেষ করা যাবে না। আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানের নিজ দায়িত্বে এবং নিজ উদ্যোগে সে সব কাজগুলো নিজ হাতে সম্পন্ন করে, এটা তো একটা মহৎ গুণ। এখন বারবিকিউ বসিয়ে দেওয়া হচ্ছে। জ্বালা দিয়ে দিও, মশলা দিও না, জ্বালা দিয়ে দিও। লাগে উল্টি জ্বালা দাও, দাও দিয়ে দাও। মশলা দিলে পরে জলদি উঠবেন, দেখতে না আগুন। ভাই দাও দে, একটু একটু সেলা দাও হালকা। আদিক দেন, আমি দড়ি করব। ওদা তুমি তুমি নিজে কাটো।
ওই যা আর লাগবে না হাতে যাও এখন তো জিজ্ঞেস কি দেখুন এতক্ষণ লাগে দিতে সমস্যা তো দিয়ে সাইড দাও মাঝখান দিও না আগে যাও এইটা কাট দিলে সব মারাত্মক লেভেলে নরলিডে না ওই কলজি পড়ে দাও সবার শেষে যাও কলজা আর কলজিটা খালি রাখো আর নাই তো কিছু কলজা হ্যাঁ এটা পরে দাও নরলি ফুড কাটতে সাথে আমার এরকম ভিডিওটা করো আমার এরকম ধরো সামনে যখন যাত্রা করেন হয় উঠে দে ব্রাশটা দে ব্রাশটা দে তারপর না এটা ভাই তেল কষ ইসে তেল দেওয়ার নিয়ে আনলে দাও তেল ওটা তুই তো অটো পাশে বাজো না তুমি এরকম কে তার অটো পাশ করে সাগো এই ময়লা মধ্যে হালাস কিসে ময়লা যে বললাই তো ময়লা কত সাথে বল কই কি এন করতে চাও কেডি কও ওটা হুবেলে পর আবার দিতে হবে না এখন আকে দে দাও এটা ওয়েট তারা ফাউতি পোষা তো বুঝি দিবে এই নিবাও না কেন বেটা এত বস্তু বুঝি দিবে নিবা সাতার মধ্যে তুমি ওগুলো বই দিছো নিবা সুন্দর করে নিবা সাইডে ভাঙি গেছে এই যে দে ভিতর দিয়ে দাও এটা ভাঙার জন্য দিতেছি এই গাদা উঠেছে কি আবার দেখা আর ওটা সমস্যা নেই ওটা কাজ পাই দিকে আর গাইডেন্স নাই ভাই তুমি এই জায়গা খুব পাতা দাও পাতা দাও সময় লাগবে ভাই পাতা দাও না এই রূপে না ভাই এটা পুরো ময়লা নাই জায়গা আমি বলতে গেলে না এই তুমি ময়লা লাগবে আমাদের কয়লার উপর মাংসগুলো দেওয়া শেষ। এখন আমরা যে যার স্থানে মোটামুটি বস চেষ্টা করতেছি। লঞ্চের ঢেউতে নৌকো বারবার জ্বলতেছে, এই জন্য একটু সমস্যা হলেও আমরা ম্যানেজ করে চলতেছি। সবাই যা যার মতো করে চেষ্টা করতেছে যাতে তাড়াতাড়ি হয়। তারপর আমরা মাংস যা পুড়ে না যায় তার জন্য উপরে সরিষার তেল দিচ্ছি বারবার ব্রাশ দিয়ে। সরো হালকা ভাবে দিবি চিলি সাজিতে যা ওকুল যাবি নি সাজিত আমি রাত বে খুলতে খুল যাও না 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 পানি নেই ভালো হয় ওকুল যাও এই যে একটা পারা দিয়ে দাও উপরে উঠেছে তুমি সবচেয়ে ভালো উপরে উঠলে হ্যাঁ এই না ভাই কে তুমি থাকতে আমরা দূরে যাইতাম ভিডিও করতাম তাই দেখ এ চাইলে বেড়া মোরটা মারনে वाला এই একটা মগল কি একটা মগল হইছে ঠিক মতো ওকে এত এই তক্তাগুলো সরাই দিই নিচে অনেক তাপ এই তক্তাটা এক কানায় দিয়ে দিই আমি দিলে আগুনটা ওই আগুনে দিয়ে দিই ভাই তেল পড়লে আগুন ওঠে এটা এই আনতে পারো না এই যে মাঝখানে আনতে পারো কোনটা এই গোসল করবেন এত দূর আগে আমি ডোয়ার মধ্যে পড়ছি ওই বেশ হইছে রে এই কাঠটা জ্বলাইলেও লাগবে কইছিলাম আমাকে জ্বলাইলই তো তো বেশ বলবি বেশি কাঠ জ্বলাই না লই আরে বেটা এই দেখ কই দে কইলাম যে কাঠে আগুন ধরবে ওই বিদা এই ইসের পাশে তো পানি দাও এই কনসেপ্টটা সাবজেক্ট ভেঙে দিই
না তো তুমি কি যদি কাট দিতে জাগালি তো জাগি যে দোয়া কিচ্ছু না দইবি তেল পড়বে দইবি তেল পড়বে দইবি কেন দিন শক্ত মুকুল থাক তুমি মুকুল থাক এগুলো না এই ই কর আতলা আতলা আল্লাহ পাউল ক্লি দিতে আমার দোষ জ্বলবে না কি করবে একটা নাম কাট এই পেছে জ্বলে না এটা খালি সব ঠিক আছে এই অনেক লাগবে এই সেন্টির না হ্যাঁ অ্যাকসেপ্ট বাবা সবাইকে ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।